হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, দিস ইজ মি রাজাকুল হায়দার। টোডে আমি আমার চ্যানেলে ফার্স্ট আনবক্সিং ভিডিও করতেছি। সো আমার আজকে আনবক্সিংয়ের টপিক হচ্ছে DJI Mavic মিনি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকন বাটনটি অন করুন আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। সো দেরি না করে চলুন আমরা Mavic মিনিটা আনবক্সিং করি। সো আমার প্রোডাক্টটি হচ্ছে Mavic মিনি। অ্যাট ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি ড্রোনটি। এটা হচ্ছে ড্রোন, আর এর সাথে আছে একটি রিমোট কন্ট্রোলিং সিস্টেম। আর এর সাথে অ্যাট লাস্ট আছে একটা কেবল। এসব কিছুই। তো এখানে দুইটা নব দেখা যাচ্ছে এক্সট্রা। তো যদিও রিমোট কন্ট্রোলের সাথে অলরেডি দুইটা দেওয়া আছে, তবে এগুলো এক্সট্রা হিসেবে দেওয়া হয়েছে। তো চলুন আমরা ফার্স্টে ড্রোনটাই দেখি। তো ফাইনাল এটাই হচ্ছে ড্রোন আমাদের DJI Mavic মিনি। আর এটা হচ্ছে ক্যামেরা। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা 12 মেগাপিক্সেলের ক্যামেরা আর দুইটা সেন্সর, আর সাথে হচ্ছে রিমোট কন্ট্রোলটি, যেটি এটা হচ্ছে যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল বা স্মার্টফোন সেট করার জায়গাটা। সেখানে অলরেডি দুইটা নব দেওয়া আছে, এগুলা এভাবে সেট করতে হয়। আর এখানে এই জায়গায় একটা অ্যান্ড্রয়েড মোবাইল সেট করা হয়, যেটা আমরা সেট করে দেখানোর চেষ্টা করতেছি। তো এভাবে সেট করা হয় অ্যাপসের মাধ্যমে। সো আমাদের সাথে আরও আছে একটা USB কেবল। এটা সাধারণত চার্জিং কেবল ড্রোনে চার্জ দেওয়ার জন্য। সাধারণত ড্রোনে ব্যাকে চার্জিং কেবল এবং SD কেবল আছে। এখানে সাধারণত সরাসরি ব্যাটারিতে চার্জ দেওয়া যায়। আর সাথে আছে তিনটা অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে রিমোট কন্ট্রোলের কানেক্ট করার জন্য। এটা হচ্ছে USB কেবল আর টাইপ সি, মানে আইফোন মোবাইলের সাথেও কানেক্ট করার জন্য। আর আমাদের সাথে এখানে বক্সে প্রপেলার চেঞ্জ করার জন্য একটি স্ক্রুড্রাইভার দিয়েছে, এটাই। আর সাথে যে মোটরের পাখাগুলো আছে, এগুলোও কোনো সমস্যা হলে এক্সট্রা প্রায় 2 থেকে 3টা দেওয়া হয়েছে অলরেডি। এতটুকুই দেখেন, কারণ এখানে স্ক্রু বাসে করলে সমস্যা পরবর্তী হারানোর। তো এতটুকুই দেওয়া আছে এর মধ্যে।
সো ড্রোন কানেক্ট করার আগে আপনি চেক করে নেবেন ড্রোনের রিমোটে কত পার্সেন্ট চার্জ আছে। এটা এই বাটনটা ক্লিক করে এখানে অলরেডি দেখা যাচ্ছে প্রায় অলমোস্ট ফুলি 4 দাগই দেখা যাচ্ছে। আর ড্রোনের চার্জ কত পার্সেন্ট আছে ওটা চেক করার জন্য আপনি উল্টো পাশে গিয়ে এই বাটনটা একবার ক্লিক করলে দেখে নিতে পারতেছেন আমার থেকে অলরেডি 3 দাগের রানিং চলতেছে। সো চলুন আমরা মোবাইলের সাথে রিমোটটা কানেক্ট করি। সো আমরা কানেক্ট করার জন্য ইউএসবি মিনি থেকে ইউএসবি টাইপ সি একটা কেবল নিব। আর আপনি চাইলে অ্যাপলের জন্য আইফোনের জন্য এই কেবলটা নিতে পারেন, আর অ্যান্ড্রয়েডের জন্য অলরেডি আছে আরও একটি। সো চলুন আমরা কানেক্ট করে দেখি। আমরা অলমোস্ট প্রায় সেট আপ করে ফেলছি। এভাবে মোবাইলটা সেট আপ করবেন। তো ড্রোনটি কানেক্ট করার জন্য ফার্স্টে ড্রোনটি হাতে নিয়ে ব্যাক পাশে গিয়ে ড্রোনে বাটনটি একবার চাপ দিবেন, সাথে সাথে আবার চাপে ধরবেন। একটা সাউন্ড হচ্ছে আর এখানে লাইট জ্বলতেছে, তার মানে ড্রোন অন হয়েছে। এটা পাশে রাখবেন অ্যান্ড দেন আমরা সেম একইভাবে আমরা রিমোট কন্ট্রোলটাও একবার প্রেস করে আবার সেম চেপে ধরবো। তার মানে ফ্লাশ করতেছে, মানে এটা কানেক্টিং হয়েছে। সো ড্রোনটা কানেক্ট করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে DJI ফ্লাই একটা অ্যাপ। এটা আপনারা গুগলে পেয়ে যেতে পারেন, আর অ্যাপোলো অ্যান্ড্রয়েড মোবাইলেও হ্যাঁ পেয়ে যাবেন, আইফোনেও পেয়ে যাবেন। সো আমার অ্যাপটা ডাউনলোড করা আছে, আমি সরাসরি অ্যাপটার মধ্যে ঢুকতেছি। ঢুকলে দেখা যাচ্ছে এখানে এখন অলরেডি লোকেটিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কানেক্ট আছে। ড্রোনে অলরেডি ক্যামেরা সাপোর্ট করা যাচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অলরেডি হাতের এটা হচ্ছে ব্যাটারি সিগন্যাল, প্রায় 49% আমাদের চার্জ আসছে। আর আরসি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রিমোটের সাথে ড্রোনের কানেকশন। আর জিরো দিয়ে রেড কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জিপিএস কানেকশন, যেটা অলরেডি জিরো, তার মানে জিপিএস কানেকশন নাই, ফ্লাই করা যাবে না। আর আমাদের এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টোরেজ ফরম্যাট এইসব। সো এতটুকুই, আমরা এভাবেই সেট আপ করবেন আপনারা। তো আর কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা আমাদের ড্রোনটা একটু টেস্ট করে দেখি। আমরা এটা ফ্লাই করে এটা সম্পর্কে মানে কতটুকু আমাদেরকে ব্যাকআপ দিচ্ছে বা ভিডিও কোয়ালিটি এটা একটু উড়িয়েই দেখে নিই।